আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শানুর ভাই ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। আপনার গরু বিক্রি করবেন বলে ওই জন্য ছুটে এসেছি। হ্যাঁ, জি কোন গরু বিক্রি করবেন? জি আমি বেচবো দুইটা আপনার গাভী গরু আছে বাচ্চা সহ, আর বাচ্চা ছাড়া যদি নেয় তিনটা আপনার বকনা বকনা বাচ্চা আছে, 2.5 মাস করে বয়স হয়েছে। ঘাস ঘাস ধরছে, ঘাস কুড়া পানি সবই খায়। হ্যাঁ, এই যদি বকনা তিনটা একসাথে নেয় তাহলে একদম, আর বকনা যদি আপনার আলাদা আলাদা নেয় আরেক দাম। আচ্ছা, গরুগুলো দেখাতে পারেন? হ্যাঁ, গরুটা এই যে দেখেন, এই যে এটা হলো আপনার সায়ালের পার্সেন্টেজ বকনা বাচ্চা। জি জি, হ্যাঁ, এটা হলো আপনার মাশাআল্লাহ। গরু আলাদাভাবে যদি নেয় দাম ধরছি আপনার 27,500। জি, আর এটাও বকনা বাচ্চা, এটা হলো আপনার দাম ধরছি আপনার 27,500। এটাও বকনা বাচ্চা, এটার দাম ধরছি 27,500। হ্যাঁ, 2.5 মাস করে বয়স, সায়ালের পার্সেন্টেজ আছে। দেখেন সব দিকে দেখেন। দেখেন। গরুগুলোর মনে হয় চর্মরোগ হয়েছে না? হ্যাঁ, এটা ওষুধ পানি দেওয়া হয়েছে, শুকিয়ে গেছে, এখন পশম জ্বালাইতেছে। বয়স কত? বয়স হলো 2.5 মাস। আর দাম চাচ্ছেন কত করে? দাম হলো একসাথে যদি নেয় তাহলে আপনার 26,500 করে দাম পড়বে, আর যদি আলাদা আলাদা নেয় তাহলে 27,500। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর দুইটা গরু আছে, এরই গরু। হ্যাঁ, এটা এই যে বাছুর সহ আছে, এটা আপনার আমরা দুধ দোয়াই না, দুধ 1 কেজি 1.5 কেজি হয়, ওই বাছুরই খায়। যদি গাই সহ নেয়, এই গরু কি দেশাল গাই? হ্যাঁ দেশি গরু, আচ্ছা। যদি গাই সহ নেয় তাহলে 70,000 টাকা দাম বাছুর সহ। আর যদি এই দুইটা 70,000 করে বাছুর সহ দাম। আর যদি কাইটা নেয় তাহলে হলো আপনার 55,000 টাকার দাম। যদি ঠিক আছে। শুধু গাই নেয় তাহলে আপনার 55,000 টাকার গাইগুলোর দাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, গরু মোটামুটি ভালো আছে। এই দুইটার বাছুর গুলো দেখাই। আচ্ছা, দেখেন বাছুর গুলান। এই যে লাল গাইটার হলো এই বাচ্চা, লাল গাইটার হলো এই বাচ্চাটা। জি জি জি, এটা হলো লাল গায়ের বাচ্চা, আর এটা হলো সাদাটার বাচ্চা, এই যেটা। জি জি, আচ্ছা। আর ওই বাচ্চাটা আরেকটা পিছনে আছে আপনার? আর এটা হলো আরেকটা গরুর বাচ্চা। এটা দুধ খায় না, এখন ঘাসটা সব কিছু খায়। এটা হলো আরেকটা বাচ্চা। ঠিক আছে, আপনি দাম চাচ্ছেন হলো বলেন? দাম হলো একসাথে যদি তিনটা নেয় 26,500 টাকা। একসঙ্গে তিনটা নিলে 26,500। আর যদি আলাদা আলাদা নেয় তাহলে 27,500 টাকা। আচ্ছা, আর আরো কিছু আছে, গরু আছে হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, ঠিক আছে। আপনি এটা আমি বেচবো, আমার টাকার দরকার। এই জন্য আমি গরুটা ছাইরা দিয়ে আমার কি মানুষের টাকা পয়সা দিতে হবে। আচ্ছা আচ্ছা, আসেন ওই গরু দেখা। এই দাঁড়া। জি জি, মুন্ডি বাচ্চাটার দাম কত যাচ্ছেন? এটা মুন্ডি বাচ্চাটা যদি আলাদা নেয়, এটা বয়স হয়েছে 6 মাস। জি, এটা যদি আলাদা নেয় 70,000 টাকা দাম। 70,000, 6 মাস? হ্যাঁ, এটা 6 মাস বয়স। হ্যাঁ, ঠিক আছে। একবারে সুস্থ, সবকিছু ভ্যাকসিন ট্যাকসিন সব দেওয়া আছে। আর এই যেটা হলো আপনার মুন্ডি, এখন আপনার 4-5 কেজি দুধ আছে, শরীরে মাংস আছে 5 মণ 5.5 মণ। দেখতে পাচ্ছেন। হ্যাঁ, গরু মুন্ডি। হ্যাঁ, এটা মুন্ডি, বানাই না, কোনো শিং নাই, শিং ছাড়া ইন্ডিয়ান মুন্ডি। দাঁত কয় দাঁত? দাঁত হলো 4টে। একবার হিটে আসছিল, তাহলে হিটটা আমি দিতে পারি নাই। আচ্ছা, আবার এই যে 10-15 দিনের মধ্যে আবার হিটে আসে। তাহলে দাম চাচ্ছেন বাচ্চা সহ কত? বাচ্চা সহ হলো 2,70,000। আর যদি গরু আলাদা নেয় তাহলে 2 লাখ। 2 লাখ। হ্যাঁ, এটা হিটে আসছিল, হিট দিয়ে নিতে পারবে। মাশাআল্লাহ,
হ্যাঁ, গরুর অলান টলানও দেখতে পারেন। এই দেখেন, হ্যাঁ, সুন্দর। এই যে 4-5 গরু কেজি দুধ আলাদা। আছে। হুম, ঠিক আছে। এটা হলস্টাইন হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি মুন্ডি অরিজিনাল। অরিজিনাল, ঠিক আছে। আর হলো আরেকটা দেখান। আরেকটা হলো যে প্রেগনেন্ট। হুম, প্রেগনেন্ট কয় মাসের? ব্ল্যাক জার্সি এটা। বাঘাবাড়ি ব্ল্যাক জার্সি, প্রেগনেন্ট কয় মাসের? দেখেন এই যে বড়ি পাতার মতো কান, অনেক পশম, জি জি জি। মাথায় ডিপ। হ্যাঁ, আর এটা হলো 7 মাসের প্রেগনেন্ট। হুম, 7 মাসের প্রেগনেন্ট আছে। জি। যে নিতে চায় কোনো উদ্দেশ্যে মানে খারাপই না করে, যাতে না কল না করে যে আমি মুক্ত মুখে যে ফলনটা দেখান। উলানটা দেখেন। আচ্ছা আচ্ছা, দেখি। এই এই যে মাশাআল্লাহ, উলান আছে, মাশাআল্লাহ, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। আপনি আর এটার মাংসটা আছে 3 মণ, 3 ওয়েট মণ। আছে 3 মণ। ওর 3 মণ। হ্যাঁ, আচ্ছা, পাশে আরেকটা গরু দেখতে আর একটা পাচ্ছি। আছে হলো মুন্ডি, হুম, অরিজিনাল মুন্ডি, 16 মাস বয়স, বীজ দিছে আজকে 5 দিন ধরে। ও, যদি বীজের কাঠ নিতে চায় তাও নিতে পারবে। হলস্টাইন ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে। জি জি। বয়স কত? এটা 5 বয়স হলো মাস। 16 মাস। 16 মাস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 16 মাসে আপনি দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছি 1,25,000 টাকা। 1,25,000 টাকা। সুন্দর গরু। এই দেখেন এই মুন্ডি, হুম। কোনো সিং নাই। আচ্ছা, গরুগুলো তো খাবার খায় সব, না? হ্যাঁ, খাবার খায়, সব আচ্ছা। খাবার খায়, অসুবিধা নেই, হুম কোনো অসুখ বিসুখ নাই। হুম। ভ্যাকসিন দেওয়া আছে? হ্যাঁ, ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু দেওয়া আছে। দেখতে পাচ্ছেন দর্শক, ভ্যাকসিন কোনো দেওয়া রোগ কমপ্লিট নাই। আছে। গরুর কোনো রোগ শোক নাই। উনি টাকার জন্য বিক্রি করবেন। হ্যাঁ, গরুগুলি নিচের ফার্মে। কারো যদি পছন্দ হয় তাহলে ওনার পার্সোনাল ইমো নাম্বার দেওয়া থাকবে, ওই ইমো নাম্বারে যোগাযোগ করে। আপনার নাম্বারটা বলেন। ইমো হোয়াটসঅ্যাপ সব হ্যাঁ। এই নাম্বারই পাবে। ইমো, হোয়াটসঅ্যাপ। 017 হ্যাঁ, বলেন। 4348 হুম, 5206। আপনার অ্যাড্রেসটা বলেন, এই ঠিকানাটা, এই গরুর খামার যেখানে। ঠিকানাটা হলো আপনার মানিকগঞ্জ থেকে একটু পশ্চিম দিকে, আপনার 15 মিনিটের রাস্তা, আপনার পাড়াইকোনা এলাকা, দেলোয়ার এমপির বাড়ির এখানে, ঘিওর উপজেলার পড়ছে আর কি এটা। আচ্ছা, মাশাআল্লাহ। যদি কেউ নিতে চান গরুগুলি, তাহলে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। হ্যাঁ। আচ্ছা।